ড্রিম। আমি বললাম আইডিয়াতে দিই, বেশি হইতে পারে কম হইতে পারে। Inside. এটা অনেক নিচু। How do you feel inside? Claustrophobic? না, এটা মনে হচ্ছে আমার কাছে আমি একটা ক্যাবিনের ভিতরে বসে আছি বা ফ্লাইং আ প্লেন, ইউ নো। Flying a plane? হ্যাঁ, ব্যাপারটা এরকম। মানে you feel good? ইয়া, এটা আমার কাছে মনে হয় পুরো একটা প্লেনের ফার্স্ট ক্লাসের কনসেপ্টটা নিচ্ছে। এটা নিবি নাকি তুই? যদি আল্লাহ তাআলা কবুল করে ইনশাআল্লাহ।